গাইস, আজকের ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখতে থাকেন তাহলে আপনারা জানতে পারবেন নতুন এক এক্সপেরিমেন্ট। আর এই এক্সপেরিমেন্টটা করার ধরন হচ্ছে কি, আমরা আমাদের গ্রামের ভেতরে যত গাছপালা আছে সকল গাছপালা থেকে একটি করে পাতা নেব এবং এই পাতা থেকে রস তৈরি করব এবং এই রস একটি মুরগিকে খাওয়াবো। তারপর দেখবো এই মুরগিটি বিশাল বড় হয়ে যায় নাকি একদম ডেড ফেল হয়ে যায় একদিনেই। তাহলে চলুন, ভিডিওটা খুবই এক্সপেন্সিভ হতে চলেছে আর এক মিনিটও আপনারা টেনে দেখবেন না, কারণ ভিডিওটা খুবই এক্সাইটিং হতে চলেছে। তাহলে চলুন মূল কাজে চলে যাওয়া যাক। গাইস, এই এক্সপেরিমেন্টটি করার জন্য সর্বপ্রথম আমাদের যা লাগবে তা হচ্ছে কি পাতা। আর এই পাতা সংগ্রহ করার জন্য আমি নিয়েছি একটি ঝুড়ি এবং একটি কাঁচি। এবং এই কাজটি করার জন্য আমাদের সর্বপ্রথম পাতাগুলো সংগ্রহ করতে হবে এবং আমি সর্বপ্রথম যে পাতাটি নিব সেটি হচ্ছে কি আমাদের নরসিংদীর বিখ্যাত ফল লটকনের। এটি হচ্ছে কি একটি লটকন গাছের পাতা। এখান থেকে আমরা কিছুটা টুকরা কেটে নিয়ে নিয়েছি। এখন আমরা এইভাবে সকল গাছ থেকে একটি একটি করে পাতা নিয়ে নেব। গাইস দেখেন, এখানে আমাদের সকল পাতা সংগ্রহ করা হয়ে গেছে। এখন এগুলো থেকে রস বের করতে হবে। গাইস, অবশেষে আমাদের এই তরলটা তৈরি হয়ে গেছে, মানে আমাদের এই ওষুধটা পাতা থেকে তৈরি করা হয়ে গেছে এবং আমাদের হাতে আছে একটি কিউট সুন্দর মুরগি এই ওষুধটাকে খাওয়ানোর জন্য। এই ওষুধটা এই মুরগিকে খাওয়ানোর পর আমরা একদিন রেখে দেবো রেজাল্ট দেখার জন্য। তাহলে চলুন মুরগিটাকে এই ওষুধটি খাওয়ানো যাক। গাইস, আপনারা দেখে ফেলেছেন যে মুরগিটাকে আমি ওষুধটি খুব ভালো করে খাইয়ে দিয়েছি। এখন আমরা একদিন অপেক্ষা করব এর রেজাল্ট দেখার জন্য, কারণ সাথে সাথে কোনো ওষুধের সাইড এফেক্ট পড়ে না। আমরা এই মুরগিটিকে তার মার সাথে 3 দিন ছেড়ে দিয়েছি, কিন্তু এই মুরগিটি কিছুই হয় নাই। আর গাইস, এই ভিডিওটি যদি আপনাদের কাছে বেস্ট মনে হয় তাহলে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে একটু লাইক করে দিয়ে আপনাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটিকে শেয়ার করুন। ওকে, আসসালামু আলাইকুম।